আর আমরা একটু বেরোচ্ছি, আমি যাব একটু আমার ভাইয়ের কাছে। ভাই ডেকেছে আম নিতে। আম আমাদেরই বাগানের আম পাড়া হয়েছে, তো যাব করে যাওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে পড়িয়ে টড়িয়ে এসে তো ভাবলাম যাই, তো আজকে বেরিয়েছি। বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। এই যে বাইরে সব বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে বাইরে বেরোতে মজাই লাগে। বৃষ্টি দেখতে তো আমাকে খুব ভালোই লাগে, আশা করি সবাইকেই ভালো লাগে বৃষ্টি দেখতে। বৃষ্টি খুব থেমেছে।